এই ছাগল কি বলে জানি না বড় মালিক। যজ্ঞা সাই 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 কি চাস তুই? আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। কি আশ্চর্য কথা। ভালোবাসা তোর শ্বশুর উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য। আরে বাহ, তাহলে তো এটা আমাদের জন্য আনন্দের সংবাদ। এসব হচ্ছে দেখি। আফসোস। এই বাদ শুয়ে বলতেছি, এইটা আমরা জানতাম। আমি অবাক মানছি। আমি ঠিকই বলছি। বলেন কি? আচ্ছা যাই হোক, জানি না। মাথাত খুবই যন্ত্রণা, 3টা মাথা বিষের বড়ি খাইলাম। ও আই সি। তাও সত্য। আরে এত ঝামেলা না করে শুরুতে ব্যাপারটা আমাকে জানিয়ে দিলে ভালো হতো না? বড় আশ্চর্য। আমি ফিরে আসছি। এটা কোনো কথা? হ্যালো হ্যালো, যা বেটা, হাম্বা হাম্বা। যে ধরছো ঠিক, 10-এ 10 পাইছো। জানি না। আচ্ছা, ওরে বাপ রে। সঠিক বলেছেন। ভাই থামো, আমারও বিবাহের আলাপ চলতেছে। আমি বিশ্বাস করি না। আমি বুঝি না। আমি হাসতে পারি না। বলতে পারবো না। এইটা কি কোনো কথা? একটু হাসেন। ইস, মিথ্যে কথা। জানি না। কি সুন্দর। কি মানে? সিস্টার কি বলেন? তাই